everyone, welcome back to a new another vlog. So কেমন আছো তোমরা সবাই? আশা করব তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকাল সকাল ওয়েদারটা খুব ভালো ছিল আর এখানে নিচে শুয়েছিল পাতলু, ওদের আমি নাম দিয়েছি। আর এখানে দেখো একটা কাঠবিড়ালি কিছু একটা নিয়ে যাচ্ছিল, জাস্ট ওখানটায় দাঁড়িয়েছিল, আমি তাই সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। এখানে ব্যানারগুলো বেশ অনেকটা ভরাট হয়ে গেছে, প্লাস ওদিকটাতেও পুরোটা আর কি ভরাট করবে বলে স্টার্ট করেছে। একটা একটা করে অ্যালবাম হলে ওইগুলোকে করে। তো এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি সকালবেলার, আর আজকের পুরো রান্নাটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। স্পেশালি আমি চিকেন কীভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কিভাবে করলে খুব তাড়াতাড়ি চিকেনটা হয়ে যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো কিছুটা পেঁয়াজ আমি এইভাবে একটু গ্রেটারে গ্রেট করে নেবো, আর কিছুটা পেঁয়াজ আমি কুচি রেখেছি, সেটা যেটা গ্রেটারে গ্রেট করব সেটা আমি চিকেনের মধ্যে দেব ম্যারিনেশনের জন্য, আর বাকিটা যেটা ফোড়নে দেবো। আর এখানে আমি আলুটা অলরেডি ভেজে রেখেছি। আর চলো এটাকে গ্রেট করে নেওয়া যাক জাস্ট এক চুটকিতে, দেখলে কত তাড়াতাড়ি হয়ে যায়। তো এইটা আমি চিকেনের মধ্যে দেবো। তার আগে আমি চিকেনটাকে নুন হলুদ আর একটু হালকা লেবুর রস মানে অল্প দিয়েছি, খুব বেশি কিন্তু দিইনি, দিয়ে মাখিয়ে রেখেছি। তারপর আমি এই পেঁয়াজের যে গ্রেট করাটা সেটা দিলাম, আর আদা রসুন যেটা বাটা সেটাও দিয়ে দিয়েছি এর মধ্যে। দিয়ে এটাকে একটু ভালো করে মিশিয়ে আর রেখে দেওয়ার পর কিছুক্ষণ পরে আমি এই গুঁড়ো মশলাগুলো মিশিয়েছি, মানে 5 মিনিট পরে যেগুলো লাগে, লঙ্কার গুঁড়ো, হালকা এক চামচ মতো জিরের গুঁড়ো দিয়ে আমি এটাকে আরেকটু কিছুক্ষণ মিশিয়ে আর রেখে দিলাম। এরপর আমি ফোড়নটা দিয়েছি, এখানে একটু গোটা গরম মশলা, আর তোমরা চাইলে তেজপাতাও দিতে পারো, আমি দিইনি। তো এখানে পেঁয়াজ আর শুকনো লঙ্কা দেখতে পাচ্ছ আমি ফোড়ন দিয়েছি। দেন এখানে তোমাকে চিকেনটাকে তুলে দিতে হবে। চিকেনটা তোমরা যদি একটু ম্যারিনেট করে রাখতে চাও রাখতে পারো, তোমাদের কাছে যদি হাতে সময় থাকে। আর যদি না রাখতে চাও বা হাতে সময় না থাকে তাহলে কোনো অসুবিধা নেই, তোমরা এই অবস্থাতেই চিকেনটাকে দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবে। একটু হাই ফ্লেম মানে মিডিয়াম ফ্লেম, একদম হাইতে নয়, মিডিয়াম ফ্লেমে রাখার পর দেখবে চিকেনের ভেতর থেকে একটু জল বেরোবে। জলটা বেরোনোর পরে তোমরা ওই মিডিয়াম ফ্লেমেই ঢাকাটা খুলে কিছুক্ষণ নাড়বে, দেখবে এরকম কনসিস্টেন্সিটা চলে আসবে। জলটা এই পর্যায়ে কিন্তু আমার শুকিয়ে গেছে অনেকটাই। তো যেহেতু আলুগুলো আমি দিয়ে দিই প্রথমেই, কারণ আমার এখানে আলুগুলো সিদ্ধ হতে একটু দেরি হয়। তোমাদের কাছে যদি আলু সিদ্ধ মানে যে প্রবলেমটা সেটা না থাকে, আর আলু যদি না দিতে চাও নাও দিতে পারো, এই পর্যায়ে তোমাদেরকে ভালো করে চিকেনটাকে একটু কষাতে হবে যদি তোমরা কষা চিকেন খেতে চাও। তো এখানে যদি কিভাবে বুঝবে যে কষানোটা হয়ে গেছে, যখন দেখবে যে চিকেনের মধ্যে থেকে আর কি তেলটা ছেড়ে দিচ্ছে, মশলার ভেতর থেকে তেলটা যখন ছেড়ে দেয় তখনই কিন্তু ওটা একটা সাইন যে তোমার চিকেনটা কষানো হয়ে গেছে। তো দেন তোমরা যদি একদম কষা খেতে চাও একদম সামান্য জল দিও, আর যদি সামান্য গ্রেভি তোমরা পছন্দ করো তাহলে বেশ কিছুটা জল দিও, খুব বেশি নয়। আমি দেখো কতটুকু জল দিয়েছি, ব্যাস। যেহেতু আগে চিকেনটাকে আমরা ঢেকে আমরা আর কি কষেছিলাম, তো চিকেনটা অলরেডি কিন্তু সিদ্ধ হয়েই গেছে। জাস্ট অলমোস্ট একটু গ্রেভি আনার জন্য তোমরা যতটুকু দরকার ততটুকু জল দেবে। তো জলটা দেওয়ার পরে 5-7 মিনিট মতো একটু মিডিয়াম ফ্লেমে এটাকে ঢেকে রাখতে হবে। আর গ্রেভিটা তোমরা যেরকম চাও, তোমরা যেরকম খেতে চাও সেরকম রাখতে পারো। আমাদের ফ্যামিলির অনুযায়ী আমি এরকমই রাখি। এরপরে আমি গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে নিয়েছি। তো দেন আমার চিকেন রেডি, একদম ঝটপট হয়ে যায়। আর এখানে আমি যেটা করছি সেটা হচ্ছে নিম পাতা, মানে নিম পাতা আর কুমড়ো দিয়ে যেটা হয় সেটা, এইটা কিন্তু আমার ফেভারিট একটা মানে রেসিপি, যেটা খুব ভালো লাগে আমার। নিমের তিতো আমি খেতে ভালোবাসি, আর একটা উচ্ছে বা করলা, এই দুটো জিনিসই আমার খুব ভালো লাগে। আমি তিতো বেসিক্যালি আমি খেতে পছন্দ করি। তো এখানে নিম পাতাটাকে প্রথমে ভেজে নিয়েছি, আমি তেলে ভাজিনি, শুকনো খোলায় ভেজে ওটাকে একটু ক্রাশ করে নিয়েছি। তারপরে আমি কুমড়োর সাথে নিম পাতাগুলোকে দিয়ে সামান্য একটু জল দিয়েছি, কিন্তু জলটা আমার এখানে একটু বেশি হয়ে গেছে। তোমরা যদি করো একটু হালকা কম দিও, তাহলে এগুলো গোটা গোটা থাকবে, কিন্তু খেতে দারুণ হয়েছিল। ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই জানিও। এখনকার মতো বাই বাই, আসবো নতুন ভিডিও নিয়ে।